নিচে ভিডিওটি দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আর কোথাকার না, পাঞ্জাবের। সেখানে এখন ভয়াবহ বন্যা হয়েছে। চারপাশের অবস্থা এতটাই খারাপ যে মানুষের ঘর বাড়ি, ফসল সবকিছু জলের নিচে চলে যাচ্ছে। এই দৃশ্যগুলো দেখে সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। প্রকৃতির এই রূপ আমাদের একটা জিনিস শেখায়, মানুষ যত বড় হয় না কেন, প্রকৃতির সামনে আমরা খুব ছোট। এই দুর্যোগে হাজার মানুষ গৃহহীন, অনেকে খাবার পাচ্ছে না, নিরাপদ আশ্রয় পাচ্ছে না। আমাদের উচিত এই কঠিন সময়ে যারা আছে তাদের পাশে দাঁড়ানো, যেভাবে পারি প্রার্থনা করে, সাহায্যের হাত বাড়িয়ে, অত্যন্ত তাদের জন্য সচেতনতা ছড়িয়ে। আল্লাহ যেন তাদের এই কষ্ট দ্রুত দূর করেন এবং আবার নতুন করে জীবন শুরু করার শক্তি দেন।